ইনশাআল্লাহ মাগরিব নামাজের পরে কিবলামুখী হয়ে থাকবেন, কারো সঙ্গে কথা বলবেন না, কারো সঙ্গে কথা না বলে কিবলামুখী হয়ে আপনি পড়বেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। যদি এটি আপনি মাগরিব নামাজের পরে কারো সঙ্গে কথা না বলে পড়ে 7 বার পরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জাহান্নামের আগুন থেকেও বাঁচাবেন এবং আল্লাহ আপনার সব দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহুম্মা আমিন।